হ্যাপি নিউ ইয়ার। হ্যাপি নিউ ইয়ার। হ্যাপি নিউ ইয়ার। হ্যালো ভিউয়ার্স, আই এম শিপ্রা। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিপ্রাজ স্টাইল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, এই 2021-এর লাস্ট নাইট হচ্ছে আজকে। তো এখন বাজে সন্ধ্যা 6টা। আমরা একটু বেরিয়েছি বাইরে। এখানে অবশ্য শপিং মল, এই প্লেসটা। আর এটার উপরেই খুব সুন্দর পার্ক এবং সুন্দর ক্রিসমাস লাইটিং আছে। সব কিছু একটু ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও ঘুরে দেখাবো। আর তারপরে 12টা বাজলেই তো শুরু হয়ে যাবে ফায়ার ওয়ার্কস। মোটামুটি 11টার পর থেকে শুরু হয়ে যায়, তো ফায়ার ওয়ার্কসও দেখবো। তো সব কিছু মিলিয়ে এই 2021-এর লাস্ট নাইটটা খুব সুন্দর করে এনজয় করব ইচ্ছা আছে। তো আপনারা সঙ্গে থাকুন। ক্রিসমাস ট্রিগুলো এত সুন্দর লাগছে, রিয়েলি নাইস। এই যে এখানকার ক্রিসমাস ট্রিগুলো খুব সুন্দর। আমাদের পুচকু তো খুশিতে খুব নাচানাচি করছে। তো আমরা এখন একটু সেলফি তুলছি পুচকুকে নিয়ে। সত্যি ক্রিসমাস ট্রিগুলো ভীষণ সুন্দরভাবে সাজাচ্ছে, আর অনেক ক্রিসমাস ট্রি দেওয়া হয়েছে লাইনকে লাইন, এত সুন্দর লাগছে দেখুন। আর আমাদের কিন্তু 2021-এর লাস্ট ডেটা খুব ভালো কাটলো। আপনাদের সবারও আশা করছি ভালোই গেল 2021-এর লাস্ট ডেটা। আর কিছুক্ষণ পরে আমরা 2022-এ চলে যাব। তো আমাদের 2022-এর আকাঙ্ক্ষা থাকবে সবার সব আশা যেন পূর্ণ হয়, সবার ইচ্ছাগুলো যেন খুব সুন্দরভাবে পূর্ণ হয়, এটাই। আরেকটা যেটা বিশেষভাবে প্রার্থনা থাকবে, মানে সৃষ্টিকর্তার কাছে 2022টা যেন করোনা মুক্ত হোক, এটাই আমাদের সবচেয়ে এখন বড় আকাঙ্ক্ষিত বিষয়। তাই তো চলুন ঘোরাঘুরি করি, বাইরে গিয়ে একটু লাইটিং দেখি এখন। এরপরে আবার কিছুক্ষণ পরে তো ফায়ার ওয়ার্কের শুরু হয়ে যাবে। যে আমরা এসেছি একটা পার্কে এখন, ওই মার্কেটটার উপরেই পার্কটা। ভীষণ সুন্দর করে এখানে সাজানো হয়েছে, চারিদিক খুবই সুন্দর। ভীষণ খুশি। তো পার্কের মধ্যে এই ছোট ছোট ফাউন্টেনগুলোর একটা সাউন্ড আর চারিদিকে লাইটিং সব মিলিয়ে খুব ভালো লাগলো। তো এখন বেরিয়ে এসেছি পার্ক থেকে। সাইডে এখন একটু পাশেই যে থ্যামস নদীর পাড়টা, ওইদিকে যাচ্ছি হাঁটতে। তো আপনারা কিন্তু সঙ্গে থাকুন। চারিদিকের পরিবেশ তো খুবই ভালো লাগছে আমি তো খুবই এনজয় করছি। আশা করছি আপনারাও খুব এনজয় করবেন। এখানে সব ওয়াচগুলো দেওয়া আছে, আর ওয়াচগুলোতে কিন্তু এখন 7টা বাজতে 5 মিনিট বাকি। সো আর 4 ঘন্টা পরেই শুরু হয়ে যাবে ফায়ার ওয়ার্কসের ধুমধাম। আর 5 ঘন্টা পরেই চলে যাব আমরা নতুন একটা বছরে। তো এখন এই সাইডে চলে এসেছে। এই সাইডটা ভীষণ সুন্দর, অনেক ফেয়ার টেয়ার বসেছে। আর এখানে দেওয়া হয়েছে আইস স্কেটিং করার একটা প্লেস করা হয়েছে। বড়জন আবার আইস স্কেটিং করার পাগল, তো সে এখন আইস স্কেটিং করবে, বায়না করেছে। দেখি কি করা যায়। তো চলুন। এই যে উপরে আইস স্কেটিং হচ্ছে, সবাই আইস স্কেটিং করছে। আর সন্ধ্যা 7টার সময় মানুষজনে ভরা আসছে। শেষ 31-এর রাত,
তো বাইরে প্রচুর মানুষজন, আর এত সুন্দর লাগছে না জায়গাটা, ভীষণই সুন্দর। চলুন আমরা এখন একটু আইস স্কেটিং দেখি। আর বড়জন যদি করে তাহলে তো ওকে তো করতে দিতেই হবে, ও এখন শুনবে না, ও অলরেডি চলে গেছে জায়গার মতো। তো চলুন এখন আইস স্কেটিংটা দেখি। Yeah, so you can do tomorrow, like I said, if you do need to book online. Yeah. বাইরে 9 ডিগ্রি দেখাচ্ছে, কিন্তু সে তুলনায় ফিল হচ্ছে প্রচুর ঠান্ডা। কারণ বুঝতে পারছেন যে ভীষণ মানে জোরে বাতাস হচ্ছে সারাক্ষণ, আর বাতাসে মোটামুটি কান মাথা একদম ধরে যাচ্ছে ঠান্ডায়। আর হাত যে বাইরে রাখবো ভিডিও করব সেটাও করা মানে বাইরে রাখা যাচ্ছে না, ভীষণভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে, হাত একদম ঠান্ডায়। তো আজকে আর আনিলার স্কেটিং করা হয়নি, কারণ এটা অনলাইনে আগে থেকে বুকিং করতে হবে, আর না হলে কতক্ষণ অপেক্ষা করতে হবে তার কোনো ঠিক নেই। তো আমরা এই জন্য চলে এসেছি। তো আমাদের এখন এইদিকে ঘোরাঘুরি শেষ, এখন বাসায় যাচ্ছি, তারপরে আবার ফায়ারওয়ার্ক দেখতে বের হব। তো সঙ্গে থাকুন আপনারা। এরপরে আবার 12টা বাজতে এখনও বেশ দেরি আছে। তো এই এরিয়া দিয়ে ঘোরাঘুরি করা শেষ হয়েছে, কারণ প্রচুরই ঠান্ডা, খুব বেশি সময় ঠান্ডায় বাইরে থাকলে আবার বাচ্চা আছে, ওর আবার সমস্যা হবে। তো এখন একটু বাসায় যাবে, আবার পরে বের হব ফায়ারওয়ার্ক দেখার জন্য। তো সঙ্গে থাকুন। এখন বাজে 12টা বাজতে ঠিক 10 মিনিট বাকি। আমরা এখন যাচ্ছি আমাদের পাশেই, আমাদের এই নেবারহুডের যে বড় পার্কটা আছে ওখানে যাচ্ছি। ওইটা বড় একটা খোলা জায়গা, এই জন্য আশপাশের থেকে প্রচুর মানুষ ওখানে জড়ো হয়। আর এই ঠিক 12টার সময় ওখানে প্রচুর ফায়ারওয়ার্ক হয়। তো এখন সেখানে যাচ্ছি, চারিদিকে খুব হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার। দেখুন আমাদের পার্কে প্রচুর মানুষ এসেছে এখানে, এর আশপাশের সব এলাকা থেকে, এরিয়া থেকে। এটা একটা সবথেকে বড় খোলা জায়গা, এখানে সবাই আসে ফায়ারওয়ার্ক করতে, ভীষণ মজা হচ্ছে। 10 ডিগ্রি এখন বাইরে, অথচ গত বছর এই সময় ছিল -2। এবার কিন্তু সে তুলনায় ঠান্ডা অনেক কম। হয়ে গেছে, হয়ে গেছে। এখন ব্যাক
জায়গার বাতাসে এখন শুধু বারুদের গন্ধ ছাড়ছে আর চারিদিকে একদম ধোয়া হয়ে গেছে। এখনো ফুটেই যাচ্ছে, যে ওই কর্নারটাতে হচ্ছে গাছের মধ্যে। তো এই তো আমাদের ফায়ার ওয়ার্ক করা শেষ, আমরা অনেক ফায়ার ওয়ার্ক করেছি। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার বলে দাও। হ্যাপি নিউ ইয়ার, সুন্দর করে হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার। আমাদের ফায়ার ওয়ার্ক শেষ, আমরা অনেক মজা করলাম, অনেক সুন্দর করে 2022কে ওয়েলকাম করলাম আর অনেক অনেক ফায়ার ওয়ার্ক করেছি, অনেক এনজয় করেছি। তো আশা করছি আপনারাও খুব সুন্দর করে খুব এনজয় করেছেন, এই নিউ ইয়ারটাকে সেলিব্রেট করেছেন। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আবার অনেক অনেক শুভেচ্ছা। নিউ ইয়ারটা সবার জন্য শুভ হোক, মঙ্গল হোক, অনেক অনেক আনন্দে ভরে উঠুক আর আমাদের পৃথিবী থেকে এই প্যান্ডেমিকের সমস্যাটা চলে যাক, এটাই কামনা করি। তো সবাইকে আবার অনেক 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 হ্যাপি নিউ ইয়ার। অনেক সুন্দর করে এই ফায়ার ওয়ার্ক করেছি, এখন বাসায় ফিরে যাচ্ছি। দেখা হচ্ছে আবার সবার সাথে নতুন বছরে নতুন ভিডিওতে। থ্যাঙ্কস ফর ওয়াচিং, বাই বাই। সবাই খুব খুব ভালো থাকবেন আর নতুন বছরের